আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গে আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইতে পারে। তাই বন্ধু, আপনি আপনার পোলট্রি ফার্মটিকে মজবুত করে বেঁধে নিন। বন্ধু, আপনার পোলট্রি ফার্মে ব্রয়লার মুরগির হাঁচি হচ্ছে, অর্থাৎ মুরগি ছিকছিক করে সাউন্ড করছে। ছোট এই ভিডিওটিতে পাখির অতিরিক্ত হাঁচি হওয়ার কারণ এবং এই রোগ আক্রমণ থেকে আপনি কিভাবে দূরে থাকবেন, এর চিকিৎসা কি, এই নিয়ে চলে এলাম আমি আপনাদের বন্ধু তপন। আর আপনি এখন আপনার পোলট্রি ফার্মিং চ্যানেলের সঙ্গে। বন্ধু, মূল বিষয়ে যাওয়ার আগে আমার যে সমস্ত ফার্মিং প্রিয় চাষি বন্ধুরা ছোট ভাইয়ের ভিডিওটি দেখতে ভালোবাসেন, তাহলে নিচে দেওয়া লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে নিন। কেননা বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন ব্রাউজ ফিউচার থেকে, অর্থাৎ ইউটিউবে একটার পর একটা ভিডিও দেখতে দেখতে যখন আমার ভিডিওটি আপনার সামনে আসে তখনই আমার ভিডিওটি ক্লিক করে আপনারা দেখছেন। বন্ধু, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে আপনার ব্যালেন্স থেকে কোনো টাকা পয়সা কাটা যায় না। আপনি সবার আগে আমার ভিডিওটি নোটিফিকেশন আকারে দেখে নিতে পারবেন। চলুন বন্ধু, চলে যাওয়া যাক মূল বিষয়ে। বন্ধু, ব্রয়লার মুরগির সাউন্ড প্রবলেম আসে 4টি কারণে। যেমন 1 নম্বর, পাখি যে তাপমাত্রায় বসবাস করছে তার থেকে যদি খুব কম তাপমাত্রার বাতাস ফার্মে প্রবেশ করে, কিংবা শীতকালে যদি কুয়াশা ফার্মের মধ্যে প্রচুর হারে প্রবেশ করে। 2 নম্বর, নতুন লিটারের গুঁড়ো পাখির নাকে প্রবেশ করলে। 3 নম্বর, পাখির পানীয় জল ভুলভাবে পরিবেশন করালে। এবং 4 নম্বর, পাখির মধ্যে ইকোলাই রোগের সিমটম কিংবা ধাত থাকলে। 1 নম্বর বিষয়ে ফিরে আসি। 1 নম্বর কারণ আবহাওয়া পরিবর্তনের জন্য ঠান্ডা লাগা। ধরুন বন্ধু, দুপুরের সময় তাপমাত্রা 32 ডিগ্রি, খুব গরম চলছে। হঠাৎ যদি প্রবল হারে বর্ষা আসে তাহলে তাপমাত্রা মিনিটের মধ্যে 28 ডিগ্রিতে নেমে আসবে। আর সেই সময় যদি আপনি আপনার ফার্মে পর্দা ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলেও পাখির ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। দ্বিতীয়ত, শীতকালে যদি ভোরের কুয়াশা ফার্মের মধ্যে প্রবল হারে প্রবেশ করে তাহলেও পাখির ঠান্ডা লাগে। লিটারের গুঁড়ো থেকে পাখির সাউন্ড আসা। ধরুন আপনি চিক্স পাখিকে খবরের কাগজ থেকে লিটারে ছাড়লেন, এইবার ওই লিটারের উপর পাখি দৌড়াদৌড়ি শুরু করে, যার জন্য লিটার থেকে গুঁড়ো বাতাসে উড়তে থাকে এবং সরাসরি পাখির নাক দিয়ে ওটা প্রবেশ করে, পাখির হাঁচি হয়। তৃতীয়ত বন্ধু, পাখির পানীয় জল ভুলভাবে পরিবেশন করালে। যেমন ধরুন আপনি স্টক ড্রামে বারবার জল তোলার ভয়ে এককালীন বেশি করে জল তুলে দিলেন। একটা ট্যাবলেট কিংবা লিকুইডের কাজ থাকে মাত্র 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত। তারপর আর ওই ঔষধের কোনো কাজ থাকে না, যার ফলে কি হয়, জলের পিএইচ হাই হয়ে যায়। আর ওই উচ্চ পিএইচ লেভেলের পানীয় জল খেয়ে পাখির ঠান্ডা লাগা রোগ আসে। সর্বশেষ কারণ যেটি বন্ধু, সেটি হলো যদি আপনার চিক্স পাখির হ্যাচিং থেকে ইকোলাই সিমটম থাকে, কিংবা কোনো কারণে আপনার ফার্মে থেকে যদি ইকোলাই রোগ পাখির শরীরে চলে আসে তাহলেও পাখির সাউন্ড প্রবলেম আসতে শুরু করে। এইবার বলি বন্ধু, এই রোগ থেকে দূরে থাকবেন কি করে। ব্রুডিং পিরিয়ডে থেকে পর্দা ম্যানেজমেন্ট ঠিকঠাক করুন, সঙ্গে 3 দিন রাত্রিতে লিভোফ্লক্সাসিনের ডোজ করিয়ে দিন। দ্বিতীয়ত বন্ধু, লিটারের উপর ধানের চিটা অন্তত 20 দিন ব্যবহার করলে পাখির দৌড়নোয় যে গুঁড়ো বাতাসে উঠতে থাকে সেটা বন্ধ হয়ে যায়। তাছাড়া লিটারের উপর স্প্রে করে রাখুন যাতে গুঁড়ো না বাতাসে উঠতে পারে। পাখির জায়গা বাড়ানোর সময় অবশ্যই পুরনো লিটারের সঙ্গে নতুন লিটার মিশিয়ে ব্যবহার করুন। 3 নম্বর বন্ধু, 6 ঘন্টার পানীয় জল স্টক ড্রামে তুলুন। ধরুন আপনার পাখি 6 ঘন্টায় 100 লিটার জল খাবে, তাহলে 100 লিটার জল স্টক ড্রামে শোধন করে তুলে নিন এবং সেটি যেন অবশ্যই ঠান্ডা হয়। কেননা যদি একবারও পাখির কাছে রৌদ্রে থাকা ড্রামের গরম জল পাখি খায় তাহলেও পাখির ঠান্ডা লাগা রোগ চলে আসে। সর্বশেষ বন্ধু, ইকোলাই থেকে দূরে থাকতে ফার্মের মধ্যে জলের জায়গা, খাবারের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
যাতে আপনার পাখিকে ইকোলাই রোগ না আক্রমণ করতে পারে। বন্ধু, আমার এই 4টি পয়েন্টের মধ্যে ভুল ত্রুটি কিংবা আপনার কিছু অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা চাষি বন্ধুরা সবাই সবার মধ্যে সমালোচনার মাধ্যমে ফার্মিং বিষয়ে আরও বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারি। ছোট ভাইয়ের ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক বটনটির সংখ্যায় বুঝিয়ে দিন। নমস্কার বন্ধু, আমি তপন, ফিরে আসছি এমনই আর একটি ভিডিও নিয়ে পরের ভিডিওতে।